একদিন রাতে গার্লফ্রেন্ডকে ফোন দিছি, ফোনটা ধরছে ওর আম্মু। আমি বুঝতে পারিনি, আমি ফোন দিয়ে বলতেছি, জান মিষ্টির দোকানের মতো মিষ্টি বউটা আমার, আই এম সরি, আই লাভ ইউ। আমার অফিস থেকে আসতে একটু দেরি হয়ে গেছে, এই জন্য কল দিতে পারিনি, সরি জান, সরি সরি। ঠাস করে বলতে, কে রে তুই হারাম দাদা, এত রাত্রে আমার মেয়ের ফোনে কল দিছিস, তোর নামে আমি কেস করবো। বললাম, আসসালামু আলাইকুম আন্টি, আমাদের এই কলার টিউনটি আপনাদের কেমন লেগেছে? দেখুন কি সুন্দর রোমান্টিক কলার টিউন। এই কলার টিউনটি যদি আপনার ফোনে সেট করতে চান তাহলে 1 চাপুন, আর যদি সেট না করতে চান তাহলে 2 চাপুন, আর যদি এই কলটি ক্যান্সেল করতে চান তাহলে রেড বাটনে চাপ দিন। তারপর আন্টিরা বলল, কি টুটের সিম আপনাদের, হ্যাঁ? পোলাপানটা নষ্ট করেন ধান্দা, রাখেন মিয়া ফোন। পাশ থেকে আমার গার্লফ্রেন্ড বলে উঠল, আম্মু সিমের তারগুলো না ছিঁড়ে গেছে, কালকে রাত্রে ঝড় হয়েছে না, তাই তার ছিঁড়ে গেছে দেখে যে এরকম হতেছে, তার জোড়া দিলে সব ঠিক হয়ে যাবে। সিমের তার